গুড মর্নিং গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। অ্যান্ড আজকে একটা রৌদ্রোজ্জ্বল দিন দিয়ে আমাদের ব্লগটা শুরু করছি। তবে আজকের ব্লগে কিছু স্পেশাল কিছু আছে, সো সেটা দেখতে হলে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে আম্মু আর বোন মামার বাড়িতে যাচ্ছে, তো ওদেরকে একটু আগিয়ে দিতে আমি এসেছি। আর মা এখান থেকে মিষ্টি নিচ্ছে। আম্মুকে দিয়ে আমি বাড়ি চলে এসেছি, আর এদিকে মৌ এসে হাজির। এখন আমাদের রান্নার প্রিপারেশন চলছে। সো এখানে আমি ভিন্ডি করছি, আর এদিকে চিংড়ি মাছটা আগে থেকে বেছে নিয়েছি। After our hard working, we will be finished our cook and finally আমরা যেটা রান্না করেছি সেটা হচ্ছে ভাত, মাংস, ভেন্ডি চচ্চড়ি, স্যালাড। দুজন আছি আর কি বা খাবো। আর সন্ধ্যাবেলা গুটি গুটি পায়ে হাজির রান্নাঘরে, আর এসে দেখি মৌ চা বানাতে লেগে গেছে। তো আজকে ও চা করবে আমার জন্য, তারপর দুজন একসঙ্গে খাবো। তো আগে চাটা বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবার চাটা ফুটে গেছে, এরপর এই চায়ের মধ্যে ওই গুলে রাখা দুধটাও ঢেলে দেবে।